ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ আমি অতি পরিচিত ভারতীয় ভেষজ থেকে প্রস্তুত হোমিওপ্যাথি ঔষধ অ্যাকালাইফা ইন্ডিকা নিয়ে ডিটেলসে আলোচনা করব। অ্যাকালাইফা ইন্ডিকা, যাকে বাংলাতে অনেকেই আমরা মুক্তবটি বা মুক্তঝুরি গাছ নামেও চিনি, এই টাটকা গাছ থেকেই অ্যাকালাইফা ঔষধটি তৈরি করা হয়। এই ঔষধটি সাধারণত আমাদের শ্বাসযন্ত্র ও পরিপাকতন্ত্রের ওপর ভালো কাজ করে। অ্যাকালাইফা ইন্ডিকা ঔষধ ব্যবহারের ক্ষেত্রে যে বিশেষ লক্ষণগুলি রোগীর মধ্যে সাধারণত দেখা যায় তা হলো: 1. রোগীরা সকালের দিকে খুব দুর্বল বোধ করে, কিন্তু দিন বাড়ার সাথে সাথে এই দুর্বলতা ধীরে ধীরে দূর হয়ে যায় এবং বিকেলের দিকে তা অনেকটা কমে যায়। 2. রোগীরা দিনে দিনে দুর্বল ও রোগা হতে দেখা যায়। 3. বেশিরভাগ কষ্ট সকালের দিকে বেশি দেখা যায়। এবার বলবো শ্বাসযন্ত্রের ওপর এই ঔষধের কাজ নিয়ে। অ্যাকালাইফা ইন্ডিকা প্রধানত যক্ষা বা টিবি জাতীয় রোগের ক্ষেত্রে ভালো কার্যকরী। এক্ষেত্রে রোগীর ভয়ানক শুকনো কাশি থাকে, তার সাথে বুকে খুব ব্যথাও হয়। অনেক সময় কাশির সাথে রক্ত উঠতে দেখা যায়। তবে দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রে সকালের দিকে কাশির সাথে যে রক্ত ওঠে তা অনেকটা উজ্জ্বল লাল রঙের হয়, কিন্তু বিকেলের দিকে কাশির সাথে যে রক্ত ওঠে তা অনেকটা কালচে রঙের হয়। রাতের বেলায় এই কাশি বেশি বাড়তে দেখা যায়। রোগের ফার্স্ট স্টেজে ভয়ানক কাশির সাথে গলা দিয়ে লাল রক্ত পড়লে এবং তার সাথে জ্বর তেমন না থাকলে সেক্ষেত্রে অ্যাকালাইফা খুবই কার্যকরী। নেক্সট আসবো পেটের সমস্যা অ্যাকালাইফার ব্যবহার নিয়ে। দেখা গেছে এক্ষেত্রে রোগীর পেটের মধ্যে জ্বালা পোড়া থাকে, পাতলা জলের মতো পায়খানা সশব্দে বেরিয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে, তার সাথে পেটের মধ্যে গড়গড় শব্দ এবং পেটটি ফোলা মনে হলে সেক্ষেত্রে অ্যাকালাইফা খুবই ভালো কাজ করে। এর সাথে অনেক সময় তলপেটে খামচে ধরার মতো ব্যথা থাকে ও মাঝে মধ্যে পায়খানার সাথে রক্তও পড়তে দেখা গেলে সেক্ষেত্রে অ্যাকালাইফা ঔষধ নেওয়া যেতে পারে। দেখা গেছে দীর্ঘদিন পায়খানা পরিষ্কার না হলে তাদের ক্ষেত্রে অ্যাকালাইফা মাদার টিংচার গ্লিসারিনের সাথে মিশিয়ে মলদ্বারে প্রবেশ করালে অনেক ক্ষেত্রে ভালো ফল দেখতে পাওয়া যায়। এর কিছু স্কিন সিমটমসও রয়েছে, যেমন শরীরে জন্ডিসের মতো লক্ষণ থাকে, তার সাথে শরীরের বিভিন্ন জায়গায় ফোঁড়ার মতো বের হয় এবং তাতে ব্যথা ও চুলকনি থাকে। সেক্ষেত্রে অ্যাকালাইফা খুবই ফলপ্রদ। এবার বলবো অ্যাকালাইফা ইন্ডিকা মেডিসিনের ডোজ ও পোটেন্সি নিয়ে। এক্ষেত্রে অ্যাকালাইফা ইন্ডিকা মাদার টিংচার থেকে 30 শক্তি পর্যন্ত সচরাচর বেশি ব্যবহৃত হয়, তবে তা রোগের বর্তমান কন্ডিশনের উপর নির্ভর করে এর শক্তি নির্বাচন করলে আরও ভালো ফল দেখতে পাওয়া যায়। থ্যাংক ইউ পুরো ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। থ্যাংক ইউ।